to Kulik forest, so let's get started. এইখানটা ভালো পরিষ্কার লেখা কুলিক ফরেস্ট। আমি নিয়েছি, ও দাঁড়াবি? সবাই হাই করে দাও, হাই করে দাও। ফটো ওকে, আগে ভিডিও হচ্ছে। ম্যাডাম টিকিট কাটছেন সকাল সকাল। এই কত টাকা টিকিট বলে দে একটু সবাইকে। 40 টাকা পার হেড। 40 টাকা পার হেড। এখান থেকে টিকিট কাটতে হবে। কে কাটলো টিকিট? টাইমিংস এখানে লেখা আছে, এন্ট্রি ফি লেখা আছে 10টা থেকে 5টা। ওকে চলো। Raiganj Wildlife Sanctuary, Raiganj Division. এখানে শুধু পাখি আর পাখি, পাখিদের বাসা। ও এই যে একটা উড়ে গেল, ও সাথে সাথে একটা দিয়েও দিল। সাবধান, এখানে পাখিদের মলমূত্র হইতে, মাথায় ঝেড়ে দেবে। সাবধান কিন্তু মাথা হইতে, মাথায় ঝেড়ে দেবে। এই পাখির উপর না ওঠে। ওই যে দুটো ওদের সঙ্গে থেকে যায়, পাখিকে নিয়ে যায়। কি সুন্দর। আরে লাভবার বুঝে দাও না, লাভবার সঙ্গে সুবিধা হয়। মিস, এটা মিস না মিসেস? এরা আবার ওপরে বাসাও বাঁধে। সব গাছে বাসা। এখানে কি করে আসা শুরু করলো এগুলো? এগুলার কোথাও যায় না, না? অস্ট্রেলিয়া চলে যাবে আর কদিন পরে। অস্ট্রেলিয়ায় চলে যাবে। ভিসা পেয়েছিল ইন্ডিয়ার? ইন্ডিয়ার ভিসা যায় ওদের থেকে নিয়ে যায় না। হ্যাঁ, এটা ভালো প্রশ্ন। উড়ে উড়ে, হ্যাঁ ওরে বাবা, সাইবেরিয়া। হাই, চলো হাই বলো সবাইকে। কি ধরনের পাখি লাগছে না? সব তো একই দেখছি। হ্যাঁ, পরিষ্কার কিছুই করে না। লাস্ট টাইম আমরা স্কুল থেকে বোটানিক্যাল গার্ডেন গিয়েছিলাম, তারপর কলেজ থেকে আমাদের প্রজেক্ট ছিল বোটানিক্যাল গার্ডেনে, দেন ফ্রেন্ডসরা মিলে গিয়েছিলাম। এখন আবার এইখানে। হ্যাঁ ওই যা ওই যা অনেক পাখি, অনেক পাখি। হ্যাঁ, এটা কুলিক নদীরই। ওইটা বোটিং হবে না? কুলিক নদীতে? হ্যাঁ, বোটিং করতে। ওরে বাবা দেখ এটা। হ্যাঁ, কত দূর। এই যে এইখানে যে প্রচুর পাখি। ও বাবা, বন্ধ। এই উল্টো পাল্টে যাস না। সড়ক চলে গেছে। এখানে চাষাবাদ করা হচ্ছে, ফুল চাষ করা হচ্ছে। Local fish aquarium. Yay! Here is a fish aquarium. Hi! Ding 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 ding.
সুপ বাগার মাছ, সাকার মাউথ ক্যাটফিশ, বেলে মাছ। আমাদের যখন জুওলজি পড়তাম তখন এইগুলো পড়তে হতো। ট্যাংরা মাছ, তবে ট্যাংরা মাছকে জলে আমি এই প্রথমবার দেখছি। এনিওয়েজ চলো, টিম থেকে বিচ্যুত হয়ে যাবে। ও বালি চাটা মাছ, মাগোমা। এ কুচিয়া মাছ, পুরো সাপের মতো দেখতে। এনিওয়েজ প্রেম করার আদর্শ জায়গা। मेरा बुलावा आ गया। তুই বুটটাই পরে আসতে পারতিস। কুলিক রিভার। কি করছিস? লোকের ছবি তোল। জিন্দগি কা সফর। আপনি যখন পিওর ভেজিটেরিয়ান হন তখন খুব মুশকিল হয়ে যায়। তার কারণ হচ্ছে ছবি তোলার কাউকে পান না। সো ইন দ্যাট কেস, যখন আপনার বান্ধবীগুলো, চাট্টিবাটি ফ্রেন্ডসগুলো নন ভেজিটেরিয়ান হয়ে যায়, তখন তাদেরকে দেখুন। আর আমার অবস্থা দেখুন। ওয়াশরুম, কমিউনিটি সেন্টার অ্যান্ড টার্টল পন্ড। ওয়াশরুম আছে বলে দিয়েছে। ফোনটা দে। টাওয়ারের উপরে চলো, আগে ঘুরে আসে। আসার পথে নিশ্চয়ই টাওয়ার পাবো, তখন যাবো। অন্য টাওয়ারে যাবো। অন্য টাওয়ার আছে, এখানে অনেক টাওয়ার আছে। চলো চলো চলো, ওদিকে দেখি ওরা কোথায়। বাড়ি থেকে জালতি দিয়ে চা বানাবি। আরে আমার সাথে শক্ত আছে, হ্যাঁ শক্ত না, পুরো কানের আওয়াজ হচ্ছে। আরে ওর গায়ে লাগবে। গাছটা বরবাদ। This is a watchtower. এই গান গাস না তুই, গান গাইলে কপিরাইট দেবে। Yes. Hey, baby, come. বাড়ি যাবে। দারুণ ভিডিও হতো।
আ অসম প্লেস, ইউ কান্ট ইমাজিন। এত সুন্দর একটা জায়গা, মানে আপনার ঘুরতে এসে খুব ভালো লাগবে এই জায়গাটা। নিঝুম, বাই দ্য ওয়ে এখানে এমন এমন পাখি দেখতে পাওয়া যায়, বাট এই টাইমটা দেখা যাচ্ছে না। এরা সুদূর অস্ট্রেলিয়া থেকে আসে। খুব সুন্দর, খুব কম পাখি দেখেছি আমরা আজকে এখানে এসে। বাদুড় দেখেছি আর বকের মতো কিছু প্রজাতির পাখি দেখেছি, ব্যাস। এখন আমরা বেরিয়ে পড়ছি। থ্যাঙ্কস টু কমলিকা, ওর জন্য আমরা এখানে এসে এই স্যাংচুয়ারিতে একটু আনন্দ করতে পারলাম, আর 2-4টে পাখিও দেখতে পারলাম মেবি। কি কাজ হয় এটা? এটা থেকে ওই বিভিন্ন ছোট ছোট যে চারা গাছগুলো হয় সেগুলো ছোট্ট করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটার মধ্যে এখন সেরকম কন্ডিশন নেই, দেখে তো তাই মনে হচ্ছে। শুধু কাঠবিড়ালি ঘুরছে। ও হো হো, ছোট ছোট কাঠবিড়ালি, হে হাই, চু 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 চু। কাঠবিড়ালি আছে এখানে। এখানে পুরো ফরেস্টের ভিডিওটা কভার করা হচ্ছে। ब्रीज देखा नहीं कि हमले, हमारे दोस्त लोग किधर गए? हमको सुनना पड़ेगा, हम लोग पीछे ही थे। চলো কে দিয়ে না পেলে এটা একদম কাকে নেবে? শুধু বউকে? না, সবাইকে নিই। থ্যাংক ইউ। এটা একটা টোটো, দাদা টোটো চালাচ্ছে। হ্যাঁ, শুধু বউকে নিচ্ছে। খেলবো কত টাকা দাদা? সবকিছুই তো আমার, আর কত টাকা? বাবা এত কি দেবো? ঘোরা প্রায় শেষ হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। বাট এতটা সুন্দর একটা জায়গা, এখানে এসে আপনার খুব ভালো লাগবে, তাই তো? ভীষণ ভালো লাগবে গাইজ, আপনারা খুব এনজয় করবেন গাইজ। গাইজ, দিস ইজ কমপ্লিটলি আ প্লেস টু কাম গাইজ। ঠিক আছে গাইজ, ওকে গাইজ, থ্যাংক ইউ গাইজ। আমার কাশি উঠে গেল ওদের কথা শুনে। এনিওয়েজ, আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, বাকি ব্লগগুলো আসছে।